গা আদুল করে নাতিকে তেল মাখাতে বসেন বড় গিন্নি। আর ঠিক তখনই ছোট তরফের বাচ্চাটি কেঁদে ওঠে। রাগে গজর গজর করে ওঠেন বড় গিন্নি। অনামুখ হতচ্ছাড়ি, বাপ মা দুটোকেই খেয়ে এখন যখন আমার ছানাটার গায়ে তেল মাখাবো তখনই ওনার কান্না পায়। শিশুটিও ভারী অবোধ, কাঁদতে কাঁদতে ডাগর চোখে অপলক বিস্ময়ে জ্যাঠাইমার দিকে তাকায়। একরত্তি প্রাণ আঙুল গালে দিয়ে চষে। এতদিনে বুঝে গেছে তার কান্না শোনার জন্য এই বাড়িতে কেউ নাই। নফর দাদা দিদিদের হাতছাড়া হলে তবেই তারা তার কাছে আসবে। নিজের আঙুলই তার ভুক সারা। গেল বছরে কলেরায় ছোট তরফের সবাই গেছে। এই একরত্তি কৃষ্ণের জিপখানি নিমটে প্রদীপের সলতে লক্ষান জ্বলছে। অমন সুন্দর দেওর দেওর বউ সবাইকে খেলো এই মেয়ে। ক্রোধে ফোসেন বড় গিন্নি। তার মেয়ে বাচ্চা হতে এসেছে। ছানা বিয়োবার পর থেকেই মেয়ে অসুস্থ, বুকে দুধ আসে না। বদ্যি বলছে এত কম বয়সে বাচ্চা না নিলেই ভালো হতো। এখন সবই অদৃষ্ট। বুক কাঁপে বড় গিন্নির। আবার গাল পারেন অবোধ শিশুকে। না জানি কি অঘটন হয়। রাত গভীর। মায়ের পাশ থেকে কোনো মতে দুর্বল শরীর টেনে তোলে কুসুমলতা। পাশের মহলায় কাকার মেয়েটা ভারী কাঁদছে, কেউ সাড়া দেয় না। উঠান পেরিয়ে ঘরে ঢুকে কি আশ্চর্য, লম্ফের আলোয় মেয়েটা কেঁদে চলেছে। একটাও চাকর বাকর নাই। ছুটে এসে কোলে এলে তুলে নেন বোনকে। ছোট প্রাণটা গরম পরশ পেয়ে চুপ করে। কোচকানো চোখ দুখানা খুলে পরম বিস্ময়ে তাকায়। ঠোঁট নেড়ে চুপচুপ করে ওঠে কর্ণে। কুসুমলতা অনুভব করে তার বুকের কাপড় ভিজে যাচ্ছে। স্তনে হাত দেয়। দুগ্ধ। তাড়াতাড়ি গুজে দেয় পীযূষ বৃত্তখানা। ছানা ছন্দ গড়ে দুধ টানে। মোলায়েম হাসির টোল পড়ে গালে। বোনকে বুকে নিয়ে বেরিয়ে আসেন কুসুমলতা। নিজের সদ্যজাত ছেলের পাশে শোয়ায়। হা হা করে ওঠে বড় গিন্নি। এ কি অনাসৃষ্টি, বোনের স্তন্য খাবে বোন? গর্বিত কুসুমলতা মায়ের দিকে চায়। কি যেন আগুন সে চোখে। ছারখার হয়ে যায় গিন্নির তেজ। মাথা নামিয়ে নেন লজ্জায়। আজ থেকে আমি ওর মা। মায়ের কোনো জাত লিঙ্গ বয়স হয় না মা, বোধটুকু থাকলেই হয়। যেমন তোমার এ বয়সেও হলো নি। পাশাপাশি খেলা করে দুই শিশু, সম্পর্কে মাসি বোনপো, ভাবে ভাই বোন। তাদের মা কুসুমলতা।